আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চিকেন রোল বান। এটা কিন্তু ভীষণ মজার একটা রেসিপি। এটা শুধু বাইরে থেকেই দেখতে সুন্দর না, ব্রেডটা কিন্তু ভীষণ সফট হয়, সাথে ভেতরের পুরটা এত বেশি মজার যেটা ছোটরা তো পছন্দ করবেই, সাথে আপনাদের কাছেও অনেক পছন্দ হবে। চলুন তাহলে ব্রেডটা তৈরি করে নিই। এজন্য একটা বাটিতে নিয়েছি 1 কাপ আটা, আর তাতে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ চিনি আর হাফ চামচ ইস্ট। এবার এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে সব কিছু মিশিয়ে নিব। এবার হাত দিয়ে মাখিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। এই ডোটা কিন্তু একটুখানি স্টিকি থাকবে, মানে আপনি মাখানোর সময় হাতের সাথে লেগে লেগে আসবে। এতে ভয় পাবার কিচ্ছু নেই। এটা যখন সেট হতে দিবেন তখন এই স্টিকিনেসটা চলে যাবে। একটু সফট থাকলে ব্রেডটাও অনেক সফট হয়। এবার উপরে সামান্য তেল দিয়ে ঢেকে রেখে দিব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। এখন ব্রেডের ডোটা রেস্ট হতে লাগুক, এদিকে আমরা পুরটা রান্না করে নিই। এজন্য প্যানে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হলে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। এটা একটু নেড়েচেড়ে দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে আছে হলুদ, মরিচ, জিরা আর ধনিয়া। এগুলো কিছু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিব 1 কাপ চিকেন। চিকেনটা আমি আগে থেকে অল্প একটু আদা রসুন আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনটা কিছু সময় রান্না করার পর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার এখানে দিব 1 চামচের মতো ময়দা। ময়দাটাকে এখন এর সাথে কিছু সময় নেড়েচেড়ে ভেজে নিব। এখানে লবণ দেওয়ার সময় একটু বুঝে দিতে হবে, কারণ চিকেন সিদ্ধ করার সময় কিন্তু আমরা লবণ ব্যবহার করেছিলাম। এরপর এখানে 1/3 কাপ দিয়ে দিব দুধ। দুধটা কিন্তু আগে থেকে জাল করে নিয়েছি। এটা কিছু সময় পরেই দেখবেন এরকম ঘন হয়ে আসবে। তখন এতে দিয়ে দিব 1 চামচ কাঁচামরিচ কুচি, আর শেষে 1 টেবিল চামচ সস দিয়ে দিব। সসটা এখন ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু পুরটা রান্না হয়ে গেছে, আর এই দিকে কিন্তু সেই ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে আর একটু ভালো করে মথে দিব। এবার সম্পূর্ণ ডোটা দিয়ে বড় একটা রুটি বানিয়ে নিব। রুটিটা এমনভাবে বেলতে হবে যেন চারিদিকে সমান পুরু থাকে। রুটিটাকে অনেক মোটা করার দরকার নাই। এবার এই রুটির মধ্যে দিয়ে দিব আগে থেকে বানিয়ে রাখা সম্পূর্ণ পুর। এখন এভাবে পুরটাকে চারিদিক থেকে ছড়িয়ে দিব। এবার এর উপর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি আর শসা কুচি। এখন এই রুটির এক মাথা থেকে পেঁচিয়ে রোলে শেপ দিয়ে দিব। একটু সাবধানে দিতে হবে, রুটিটা যেহেতু একটু নরম থাকে। রোলটাকে 2 দিক থেকে একটু সমান করে দিব। এবার একটা ছুরির সাহায্যে এটাকে কেটে ছোট ছোট ভাগ করে নেব। এখন একটা স্টিলের প্লেটের উপর একটা কাগজ দিয়ে তেল মাখিয়ে নিয়েছে, সেটার উপর রোলগুলো সাজিয়ে নিব। এবার একটা ডিমের কুসুম ফেটে নিয়েছি, সেটা একটা ব্রাশের সাহায্যে রোলের উপর মাখিয়ে দিব, আর উপর দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে দিব, যাতে উপরে দারুণ একটা কালার আসে আর দেখতেও সুন্দর দেখা যায়। এবার এগুলোকে যেহেতু চুলায় বেক করব, সেজন্য আগেই চুলায় একটি সসপ্যান বসিয়ে 10 মিনিট আগে থেকেই প্রিহিট করে নিয়েছি। এবার সসপ্যানের ভিতর রোলগুলো দিয়ে দিব। চুলার হিট থাকবে মিডিয়াম টু লোতে, আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন রোল বানগুলো একদম রেডি হয়ে গেছে, আর উপরেও কিন্তু সুন্দর একটা কালার এসেছে। এই কালার আসার জন্য উপরে অবশ্যই ডিমের কুসুম দিতে হবে, আর যেই ঢাকনাটা ব্যবহার করবেন সেটা স্টিল অথবা অ্যালুমিনিয়ামের হতে হবে। কাচের অথবা কাঠের ঢাকনা দিয়ে কিন্তু এই সুন্দর কালারটা পাবেন না। আজ সহজ এই মজার বানের রেসিপিটা শেয়ার করলাম। যারা সহজ এবং কম সময়ের রেসিপি পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।